হ্যালো এভরিওয়ান, ফার্স্ট অফ অল আমার কোনো আইডিয়া নেই আমি আজকে কি বানাচ্ছি। বাচ্চাদের এখন আমার এখানে বাজে 7টা, বাচ্চাদের হঠাৎ করে খিদা লাগলো এবং তারা একটা কিছু খাবে, বাসায় যা আছে ইউজুয়ালি বাচ্চারা সেটা খেতে চায় না। সো আমি একটা কিছু বানানোর চেষ্টা করছি, আমি জানি না এখনো কি। আমার কাছে বেগুন ছিল, ফ্রিজে আমার তেমন কোনো সবজি নেই, আমার কাছে বেগুন ছিল। আমি বেগুনটাকে পাতলা পাতলা করে স্লাইস করছি, খুব বেশি মোটা না, পাতলা পাতলা করে আমি বেগুনটাকে স্লাইস করলাম। এই বেগুনটা নর্মাল যে বেগুনগুলো সে বেগুনগুলো না, একটু ব্ল্যাক কালারের বেগুন, ডিপ পার্পল কালারের বেগুন দেখতে পাচ্ছেন। আমি বেগুনগুলোকে কিছুই করব না, জাস্ট আমি কিছুই করছি না, আমি জাস্ট বেগুনগুলোকে একটু লবণ নিচ্ছি, সামান্য একটু লবণ নিচ্ছি, নিয়ে বেগুনগুলোতে একটু লবণ দিয়ে বেগুনগুলোকে আমি একটু জাস্ট একটু হালকা একটু লবণটা মাখিয়ে আমি এগুলোকে ভেজে নেব তেলে। আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি, একেবারে খুব লাল করে ফ্রাই করব না, আমি জাস্ট তেলে এগুলোকে একটু ভেজে নিয়ে আসবো, যাতে এই যে যে একেবারে কাঁচা যে কচকচে বেগুনটা, এই কচকচে ভাবটা চলে যায়, জাস্ট একটু হালকা কুক হয়, এরকম একটা করে আমি এটাকে একটু ভেজে নিয়ে আসছি। চুলার পর্যন্ত আমি আপনাদেরকে নিচ্ছি না, আমি চুলায় এটাকে ভেজে নিচ্ছি। পাশে আমি তেল গরম করেছি, সেখানে আমি এটাকে একটু ভেজে নিব। একটু দেখিয়ে দিই, আমি জাস্ট বেগুনগুলোকে তেলে এভাবে করে দিলাম যে একটু বেগুনগুলো হালকা ফ্রাই হবে। আচ্ছা, এই ফাঁকে আমি যেটা করব, আমি এখানে টমেটো আছে, টমেটোটাকেও আমি গোল গোল করে পিস করে নিচ্ছি, পাতলা স্লাইস করব, খুব বেশি মোটা না, খুব বেশি চিকন না, পাতলা একটা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি দুটো টমেটো নিয়ে নিলাম, দুটো টমেটোকে আমি ভালো করে স্লাইস করে দিচ্ছি। স্লাইসটা খুব বেশি কিন্তু মোটা না, খুব বেশি চিকন না, এভাবে করে আমি এটাকে স্লাইস করে রাখলাম। বেগুন পাশে হচ্ছে, টমেটো এখানে হয়ে গেল, এবার টমেটোটাকে আমি সাইড করে রাখছি। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আমি আরেকটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমার কাছে লাজানিয়া শিট ছিল। লাজানিয়া শিটগুলোকে আমি গরম পানিতে ডুবিয়ে রেখেছিলাম, বেশ কড়া গরম পানিতে আমি এগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, এগুলো এখন নরম হয়ে গিয়েছে। এই শিটগুলোকে আমি রেডি করে রেখেছি। এখন যেটা করব সেটা হচ্ছে, আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে আমি যেটা করব সেটা হলো, কি করা যায়, যেহেতু বলছি আমি এটা কখনো আগে কোনোদিন এই রেসিপিটা বানাই নাই, আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি একটা কিছু বানানোর চেষ্টা করছি। আমি জানি না এটা কেমন টার্ন আউট হবে, যে কি হবে আসলে। আমার এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা মোটামুটি আমি 1 কাপের মতো নিয়ে নিলাম, 1 কাপের মতো টমেটো কেচাপ নিয়ে নিলাম। এর সঙ্গে আমি মিক্স করব আমার কাছে এখানে ম্যাগির একটা মশলা পাওয়া যায়, অল পারপাস স্পাইস বলে এটাকে, মশলা পাওয়া যায় একটা, সেই মশলাটা আমি নিচ্ছি। এটা আসলে বেসিক্যালি এটার ভেতরে থাকে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লবণ, সব কিছু একসাথে মিলিয়ে একটা মশলা বানানো থাকে। আর এখানে আমার কাছে আছে কাজের সিজনিং, এই একটা মশলা আমার কাছে সব সময় থাকে, এবং এই মশলাটা হুটহাট করে আপনি যখন এরকম কিছু বানাবেন আমার মতো, তখন এটা একটা লাইফ সেভার হিসেবে কাজ করে। মশলাটার ভিতরে অনেক কিছু আছে, মশলাটার ভিতরে কয়েকটা জিনিস ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্স করা আছে, অরিগ্যানো, বেসিল, পাপরিকা, গার্লিক, পেপার অ্যান্ড সল্ট আর থাইম, এই সব কিছু মিলিয়ে এই সিজনিংটা বানায়। এটা নর্মালি কিছুই না, আপনি যে কোনো কিছুতে একটু দিয়ে দিবেন, স্বাদ বাড়াবে অনেক।
এবং একটা সব মিক্স হার্বের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেই ফ্লেভারটা অ্যাড করবে। এবং আমার রেকমেন্ডেশন হচ্ছে আপনি আপনার প্যান্ট্রিতে ডেফিনেটলি এই মশলাটাকে রাখতে পারেন, কারণ এই যে এরকম সময়গুলোতে যখন আপনার হুটহাট কিছু বানাতে হবে, আপনি খুব বেশি আদা রসুন বাটা মশলা এই টাইপের কিছু করতে চাচ্ছেন না, তখন আপনার জন্য এই জিনিসটা একটা লাইফ সেভার হবে। আর এখন আমি যেটা অ্যাড করছি সেটা হচ্ছে চিলি পেস্ট। আমার থাই স্টাইল চিলি পেস্ট থাকে আমার প্যান্ট্রিতে, আমার চাইনিজ স্টাইল চিলি পেস্ট থাকে। আমি খুব ইউজ করি চিলি পেস্ট, আমার খুব পছন্দ চিলি পেস্ট। আমার কাছে এই একটা চিলি পেস্ট আছে। এটার ঝালটা যেহেতু আমি আজকে নতুন খুললাম এটার মুখটা, আমি এখনও ঠিক জানি না ঝালটা কতটুকু হবে, ওই জন্য খুব বেশি একটা না দিই, বাচ্চারা যেহেতু খাবে। আমি 1 চামচের মতো, 1 চা চামচের মতো হবে, আর একটু দেওয়া যায় অবশ্য, যেহেতু টমেটো কেচাপ আছে। আমি 1 চা চামচ, 1 টেবিল চামচের মতো এটা অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, গেল আমার মরিচ। অবভিয়াসলি লাগবে হচ্ছে লবণ। আমি সামান্য লবণ দিলাম, কারণ যে ম্যাগির যে মশলাটা আছে সেটার মধ্যে লবণ আছে, টমেটো কেচাপের মধ্যে লবণ আছে, কাজুন যে সিজনিংটা দিলাম সেটার মধ্যে লবণ আছে, খুব বেশি একটা লবণ দিলাম না। মোটামুটি একটা পেস্ট বানালাম আমি। যেহেতু এখানে সব ইনগ্রিডিয়েন্টগুলোই মোটামুটি আপনার হচ্ছে কাঁচা কোনো কিছু নাই, সুতরাং আপনি ইজিলি এখান থেকে একটু নিয়ে শিখে দেখতে পারেন। সব ঠিকঠাক হলো কিন্তু অসাধারণ, শুধু এই সসটাই তো খেতে মজা লাগছে। ওকে, সসটা রেডি হয়ে গেল আমার। আর এর ফাঁকে আমার বেগুনটাও হয়ে গিয়েছে, আমি বেগুনটা নিয়ে আসছি। জাস্ট গিভ মি আ মোমেন্ট। যেমনটা বলেছি, বেগুনটাকে আমরা যেমন বেগুন ভাজি করি ওই পর্যন্ত কিন্তু আমি ভাজবো না। আমি জাস্ট বেগুনের যে কাঁচা ভাবটা ছিল সেই কাঁচা ভাবটাকে, কচকচে যে বেগুন, একটা কাঁচা বেগুন ছিল, সেটাকে আমি বেগুনটাকে একটু সফট করে নেওয়ার জন্য বেগুনটাকে আমি একটু ভেজে নিয়ে এসেছি। দেখুন কালার একেবারেই আসেনি, খুব কম, কোনো 1-2টোতে কালার এসছে, বাকিগুলো এই যে এরকম নরম হয়ে গিয়েছে, একদম এরকম নরম হয়ে গিয়েছে। এক্স্যাক্টলি এই টেক্সচারটা চাচ্ছিলাম। তো তৈরি আমার বেগুন, তৈরি আমার টমেটো, তৈরি আমার সস। ভেতরে আমি যেটা দিব সেটা, সঙ্গে আরেকটা জিনিস আমি রেডি করেছিলাম যেটা দেখানো হয়নি আপনাদেরকে, সেটা হচ্ছে মোজরেলা। মোজরেলাটা আমি এখানে এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। আমার এখানে 250 গ্রামের একটা মোজরেলার একটা বার ছিল, আমি পুরোটাকেই এভাবে করে পাতলা পাতলা করে কেটে রেডি করে নিয়েছি। ওকে, তো এবার আমরা অ্যাসেম্বল করা শুরু করি। আসলে জিনিসটা কি বানাতে চাচ্ছি, আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। আমরা যে নর্মাল কেক টিনগুলো ইউজ করি, লম্বাটে কেক টিনগুলো ইউজ করি, সেটা আমি নিয়ে নিলাম। তার উপরে যেটা করব, সবার প্রথম লেয়ারে যাবে সব জিনিসগুলো। সবার প্রথম লেয়ারটা যাচ্ছে হচ্ছে লাজানিয়া শিট। লাজানিয়া শিটের অনেকক্ষণ ভিজিয়ে রাখা, যেহেতু একটু নরম হয়ে গিয়েছে, শীতগুলো ভেঙে আসছে। ইট ডাজন্ট ম্যাটার, কারণ আপনি তো ভেঙেই খাবেন, আস্ত তো আর আপনি খাবেন না। আর বাচ্চাদের জন্য বাসায় বিকালবেলা নাস্তা বানানো, এত প্রেজেন্টেশন না হলেও চলবে। আর আমার যারা ভিউয়ার আছেন ডেফিনেটলি তারাও একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমার লাজানিয়া শিটটা ভেঙে যাচ্ছে। আসলে কুকিং ব্যাপারটা হচ্ছে পুরোপুরি আপনার উপরে। মন দিয়ে যখন দেখবেন কিছু রান্না করা হচ্ছে, যেটাই রান্না করেন না কেন খুব টেস্টি হবে। আর যেদিন মন না থাকে, রান্না করার মুড না থাকে, মেজাজটা ভালো না থাকে, সেদিন দেখবেন যতই আপনি পোলাও বিরিয়ানি রান্না করেন না কেন, খাওয়াটা কেন জানি মজা হলো না। আচ্ছা, প্রথমে আমি দিলাম সেটা হচ্ছে লাজানিয়া শিট। ওকে, লাজানিয়া শিটটা দেওয়ার পরে আমি দিয়ে দেব টমেটো,
যেটা আমি স্লাইস করে রাখলাম সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ওকে, এবং সঙ্গে আরও যেটা অ্যাড করছি সেটা হচ্ছে আমার বেগুনগুলো, যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এটার উপর একটা বিছিয়ে দিই। ও মাত্র নামিয়ে নিয়ে এসছি, বেগুন গরম হাতে লাগছে। ওকে, তো এইভাবে করে দিলাম খানিকটা বেগুন, আর একটু দিই না, টমেটোর উপর একটু দিয়ে দিই। যদিও বেগুনটার নাম বেগুন, আমি জানি না কে বেগুনটার নাম বেগুন দিয়েছে, কিন্তু বেগুনের মতো এরকম একটা সুপার সবজি আপনি খুব কম পাবেন, যেটা কিনা যে জিনিসই অ্যাড করা হোক না কেন সেই জিনিসটার স্বাদটা শতগুণ বাড়িয়ে দেয়। পার্সোনালি আমার ওপিনিয়ন হচ্ছে বেগুন নামে বেগুন, কিন্তু এটার আসলে অনেক গুণ। আচ্ছা, এই যে মশলাটা করে রেখেছিলাম, এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেটা আমি আস্তে আস্তে করে এটার উপরে একটু একটু করে ঢেলে দিচ্ছি। ঢেলে দিই। ওকে, খুব বেশি একেবারে যে অনেকখানি দিতে হবে তা না, জাস্ট একটু আপনার ভেতরে একটা মশলার ফ্লেভার আসবে, এরকম একটা ভাব হলেই কিন্তু হয়ে যাবে। ওকে, এই তো এর উপরে আমি এখন যেটা দেব সেটা হচ্ছে আমার যে চিজগুলো ছিল, সেই চিজগুলোকে আমি এর উপরে, চিজ এমন একটা জিনিস যে আপনি যত দিতে পারবেন তত আপনার খাবারের টেস্ট বাড়বে। যদিও এই টাইপের জিনিস রেগুলার খাওয়া তো একেবারেই উচিত না, একেবারে হেলদি না। সো একদম আমরা মাঝে মাঝে দইবার খাবো, কিন্তু একটু যখন খাবো তখন ভালো করে খাবো, একটু বেশি করে চিজ দিয়ে, একটু বেশি করে মশলা দিয়ে, একটু বেশি করে ইয়ামি করে তারপরে খাবো। ওকে ফাইন। তো এখানে আমার আছে অরিগানো। অরিগানোটা আপনি স্কিপ করতে পারেন, একেবারে নট নেসেসারি দিতে হবে, কিন্তু যেহেতু আমি একটা জিনিস বেক করছি এত চিজ টিজ দিয়ে, সো একটু অরিগানো দিলে সমস্যা কিছু নেই, তাই না? ওকে, যদি আপনার কাছে থাকে আপনি অ্যাড করবেন, যদি আপনার কাছে না থাকে আপনি জাস্ট স্কিপ করে যাবেন। আপনার কাছে অরিগানোর জায়গায় যদি থাইম থাকে আপনি থাইম ইউজ করতে পারেন, আপনার কাছে যে কোনো রকমের হার্ব থাকে আপনি ইউজ করতে পারেন, কিছুই যদি না থাকে আপনি সিম্পলি ধনেপাতা ইউজ করতে পারেন। ধনেপাতা, পুদিনা পাতা, যেটা আপনার কাছে যেই ফ্লেভারটা আপনার কাছে ভালো লাগে, যেহেতু ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে যেই ফ্লেভারটা। তো সেম আর একটা লেয়ার আমি যেভাবে করে ওটাতে দিয়েছিলাম, ঠিক সেম আরেকটা লেয়ার আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। এটাই টপ লেয়ার হবে, এরপরে আর কিছু যাবে না। এরপরে আমার হচ্ছে দুইটা লেয়ার আমার কাছে মনে হয় প্রিটি এনাফ, যেহেতু আমি আমার 2 মেয়ে খাবো এই বিকালের নাস্তা হিসেবে, সুতরাং আমি অনেক একসাথে বানাচ্ছি না। এভাবে করে যা ছিল সব কিছু আরেকটা করে লেয়ার করে এর উপরে দিয়ে দিচ্ছি। হাতের কাছে যা থাকবে আপনি এক্সপেরিমেন্ট করতে করতে দেখবেন মাঝে মাঝে এমন একটা ম্যাজিক টাইপের রেসিপি এসে যায় যে বানানো খুবই ইজি, কিন্তু আসলে অসাধারণ হয়, মানুষ চেটে খেয়ে নেয়। আবার মাঝে মাঝে এমন জঘন্য হয় যে মনে হয় কি বানালাম এটা একটা। আচ্ছা, বেগুনে একটু তেল ছিল, আমি সেই তেলটা এর উপরেই স্প্রেড করে দিই, ওয়েস্ট না করি কোনো কিছু। এবার এর উপরে রিমেইনিং যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে, যেহেতু থাইম ছিল, অরিগ্যানো ছিল, সঙ্গে ম্যাগির যে মশলাটা সেটার একটা খুব সুন্দর ফ্লেভার এসছে। সব কিছু মিলিয়ে চিলি পেস্টের গন্ধ বেরোচ্ছে, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ, আমি অলরেডি এখন একটা গন্ধ আসছে। ওকে, সবজির লেয়ারটা হয়ে গেল। এবার আমরা আবার একবার চিজের লেয়ারটা দিয়ে দিই। এই চিজগুলো যখন গলে যাবে, যখন নরম হয়ে এই সব কিছুর উপরে ছড়িয়ে যাবে, তখন যে কি অসাধারণ একটা, আমার অলরেডি জিভে পানি আসছে। ওকে, এটার উপরে আমি দিয়ে দিলাম আর একটু আমার অরিগ্যানো স্প্রেড করে দিচ্ছি। একদম লাস্টে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আবার আরেকটু টমেটো কেচাপটা ছিল, টমেটো কেচাপটা আবার একটু আমি এটার উপরে দিয়ে দিই, দেখতেও সুন্দর হবে আর একটু বেশি জুসি হবে। ওকে, হয়ে গেল।
এই হচ্ছে আমার মোটামুটি রেডি। আমি এর উপরে আরেকটা জিনিস একটু স্প্রিঙ্কল করে দিই, সেটা হচ্ছে অলিভ অয়েল। সামান্য একটু অলিভ অয়েল দিয়ে দিই। অলিভ অয়েলটা বেশ একটা খানদানি ভাব নিয়ে আসে, ক্লাসি। দিয়ে দিলাম অলিভ অয়েল। এখন আমি যেটা করবো, এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেবো। ওভেনটা আমি প্রিহিট করতে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আমি এখন এটাকে নিয়ে ওভেনে দিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে এটাকে আমি দিব 20 মিনিটের জন্য। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 20 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন আজান হচ্ছে। এই 20 মিনিট যখন এটাকে আমি ওভেনে দেব, ততক্ষণে আমি নামাজটা পড়ে আসছি। এসে আপনাদের শেষে আরেকবার এটা আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। ততক্ষণের জন্য একটু ওয়েট করে আসছি। সো দ্য মোমেন্ট অফ ট্রুথ, এই হচ্ছে আমার এক্সপেরিমেন্ট সো ফার। এই হয়েছে। মাঝখানটা একটু ড্রাই হয়ে গিয়েছে, চিজটা পুরোটা কভার করে নাই। সো এই হচ্ছে আপাতত আমার এক্সপেরিমেন্টের ফল। এখন যেটা করি সেটা হচ্ছে, আমার কাছে একটু চিলি ফ্লেক্স ছিল, যেটা কিনা পিৎজার সাথে এসেছিল। আমি সযত্নে এগুলোকে রেখে দিই, যখন কাজে লাগাই। এই চিলি ফ্লেক্সগুলোকে সুন্দর করে এর উপরে একটু ছিটিয়ে দিলাম। এটাকে একটু কেটে দেখি ভেতরটা কি অবস্থা। আমার কাছে একটা ব্রেড নিলাম, একটা ছুরি দিয়ে এটাকে একটু কাটি। অ্যাকচুয়ালি আমি এটাকে চিজগুলো কীভাবে করে উঠে আসছে। মোজারেলা আমার খুব ফেভারিট একটা চিজ, একমাত্র কারণ এটার স্ট্রিংয়ে যে ভাবটা আছে, মুখে দিলে যে একটা মিলিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। সব কিছু মিলিয়ে আমার কাছে ওয়ান অফ দ্য মোস্ট ফেভারিট চিজ হচ্ছে মোজারেলা। তো এখন আমি যেটা করি, আমি এটাকে সাবধানে উঠিয়ে নিয়ে আসি। লেয়ার যেটা ছিল ভেতরে, খুব সুন্দর করে এই টমেটোগুলো গলে গিয়েছে, দেখা যাচ্ছে বেগুনটা গলে গিয়েছে। অসাধারণ একটা ব্যাপার হয়েছে, পুরো মোজারেলাটা উঠে আসছে। অসাধারণ একটা ব্যাপার। অলরেডি আই এম গোয়িং টু হ্যাভ দিস। বাচ্চাদের পর্যন্ত আর কি যাবো, আমি নিজেই এটা I can resist myself to have this thing. Okay. ভেতরে পুরো লেয়ারগুলো যেটা ছিল, চিজগুলো যেগুলো ছিল, একেবারে গলে পুরো একেবারে স্ট্রিং একটা ভাব এসছে। মানে অসাধারণ একটা জিনিস হয়েছে। মাঝে মাঝে বললাম না যে এক্সপেরিমেন্ট এত ভালো হয়ে যায় যে আপনি একটা ম্যাজিক রেসিপি পেয়ে যান, যেটা কিনা হুটহাট করে বাসায় কোনো গেস্ট আসলো, অথবা আপনারই কিছু একটা খাওয়ার ক্রেভিং হচ্ছে কিন্তু কিছু বানাতে ইচ্ছে করছে, এইসব সময়গুলোর জন্য একটা লাইফ সেভার হয়ে যায় এই টাইপের রেসিপিগুলো। তো এই হচ্ছে আমার এক্সপেরিমেন্টের ফল, মোমেন্ট অফ ট্রুথ। খেয়ে দেখি কী অবস্থা, কারণ দেখতে অসাধারণ লাগছে। আমি দেখতে পাচ্ছি যে এই যে আপনার লাজানিয়ার যে শীটটা ছিল, শীটটা অলরেডি সফট হয়ে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি বেগুনটা একদম সফট হয়ে গিয়েছে, টমেটোটাও হচ্ছে গিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা টমেটোর উপরের যে পোর্শনটা, সেই পোর্শনটা এটা একটু, এই জায়গাটা গলতে একটু সময় লাগে। সো এটাকে আমি সরাই, এটা ওভেনে কেন, চুলাতে একটু সময় লাগে গলতে। আমি একটা ভেতরের পার্ট নিই। ভেতরের পার্টটা দেখুন
অসাধারণভাবে কেটে যাচ্ছে। একটু লাজানিয়া শীট নেই, এটাও একদম পারফেক্টলি ডান। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম পানিতে, অলরেডি সফট ছিল, তো আমি একটু লাজানিয়া শীট নিলাম, একটু মোজরেলা নিলাম, একটু টমেটো নিলাম, সব কিছু একসাথে মিলিয়ে জাস্ট একটু খেয়ে দেখি যে কী অবস্থা হয়েছে। এই হচ্ছে আমার, জানি না এটাকে কী নাম দেব, আপনারাই কিছু একটা সাজেস্ট করতে পারেন নাম কি আসলে দেব। বেগুনটা কেন পড়ে গেল, সব কিছু মিলিয়ে খাবো তো। বেগুন কিছুতেই আমার পেটে যেতে যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারলাম না কি ঘটনা। ওকে, দিস ইজ ইট, খেয়ে দেখি। সিরিয়াসলি জিরো এক্সপেকটেশন নিয়ে আমি আজকের রেসিপিটা শুরু করছি। ইভেন আমি কিন্তু আজকের রেসিপিটা ভিডিও করতে চাই নাই, যেহেতু আমি এটা কখনো আগে বানাইনি। আমার এখন পর্যন্ত যতগুলো ভিডিও আছে, আমি এমন ভিডিও করি যেটা কিনা আমি আগে বানিয়েছি, এমন ভিডিওগুলো আমি এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটা কেন জানি মাঝে মাঝে আমার ইনস্টিংক্ট কাজ করে যে কিছু রান্না আমার রান্না করার সময় মনে হয় যে হ্যাঁ এটা অনেক ভালো হবে, কিছু রান্না করার সময় মনে হয় যে এটা মনে হয় না খুব একটা জাতের কিছু হবে। সো এটা যখন আমি করছিলাম, কেন জানি আমার একটা ইনস্টিংক্ট কাজ করছিল যে এটা হয়তো খুব মজা হবে। ভাবলাম যে একটা ভিডিও বানিয়েই ফেলি, শেয়ার করেই ফেলি, দেখি না কি হয়। আমি আপনাদেরকে 100%-এর উপরে যদি কিছু থাকতো, সেই গ্যারান্টিটা দিয়ে বলতে পারতাম যে অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। মানে আমি সিরিয়াসলি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমি ভিডিওটা শেষ করে খাবো, সিরিয়াসলি জাস্ট গো ফর ইট। আর একটা কথাও বলবো না, কারণ আমি এখন এটার উপর ছাপায় পড়বো। খুব ভালো থাকবেন, নেক্সটে কোনো এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।